চলো আনবক্সিংটা করি এখন। দেখো কি এসছে তোমাদেরকে দেখাই। আবার একটা লাইনে কিন্তু আরও একটা চলে এসছে, সেটা আজকে আনবক্সিং করবো, সেটা কালকে করবো। দেখো এই একটা টপ অর্ডার করেছিলাম ফ্রিজার জন্য, বাঁধা, এটা একটুখানি বেঁধে রেখেছে। তো এটা হচ্ছে ফ্রিজার জন্য অর্ডার করেছি, দেখি ওর গায়ে হয় কি না। তো ছাড়ো ছাড়ো, রাখো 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 রাখো, নাহলে নষ্ট হয়ে যাবে। আর হোয়াইট কালার না এত মানে সাবধানে করতে, আর হোয়াইট কালারগুলো দেখবে বেশি মানে কিনতে ইচ্ছা করে, এত ভালো লাগে যে হোয়াইট কালারগুলো। এই একটা দেখো, দেখো কি সুন্দর এটা, না এটাও না দারুণ না? কোন টপটা সবচেয়ে ভালো হয়েছে অবশ্যই জানিয়ে তো। তো চলো টাটা।